ইন্ডিয়াতে লাক্সারি কিংবা সুপার কার কেনা একটা অনেক বড় বিষয়, আর এর উপর উল্টে ট্যাক্স লাগিয়ে এই গাড়ির দাম এত হয়ে যায় যে অনেক বড় বড় লোক হিমশিম খেয়ে যায়, কারণ ইম্পোর্ট করা গাড়িগুলোতে অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি ট্যাক্স নেওয়া হয়। বাট দুবাইতে প্রতি বছর 2000 থেকে 3000 গাড়ি দুবাইয়ের রাস্তার পাশে ফেলে দিয়ে চলে আসে, আর এটা এই জন্য হয় কারণ অনেকে গাড়ি লোনে কেনে, আর তারপর সেই টাকা ফেরত দিতে না পারলে দুবাইয়ের রুলের হিসাবে তাকে জেলে পাঠানো হবে। তাই জেলে যাওয়ার থেকে ভাই ওরা দুবাই ছেড়েই চলে যায়, আর তারপরে এই কার দুবাইয়ের পুলিশের কাছে নিলামে বিক্রি করে দেওয়া হয়। তাই দুবাই পুলিশের কাছে এত বেশি সুপার কার থাকে। ভাই যদি ইন্ডিয়ান পুলিশের কাছে সুপার কার থাকতো তাহলে তো চোর সাইকেল নিয়েই পালিয়ে যেতে পারতো, কারণ তো গাড্ডার মধ্যে সুপার কার চালাবেই বাকি করে।